সালাম দাও। সবাই ভালো আছেন? আসছি। কি খাবা তোমরা? মাংস আর ভাত। আমাদের ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো 3, 2, 1 স্টার্ট, গো। এগুলো নিয়ে ফেলো। যে ফার্স্ট হবে তাকে একটা গিফট দেওয়া হবে। খাও, খাওয়ার পরে আর যে লাড্ডা গুড্ডা হবে তাকে শাস্তি দেওয়া হবে। কেমন? শাস্তি দিব আর কি। যাও খেয়ে নাও, কুইক। দেখেন আসি আমি দি। দাও, এখানে রাখি। সবাই ওদের ভিডিওটা সাপোর্ট করবেন প্লিজ প্লিজ প্লিজ। সবাই আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বেশি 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 করে শেয়ার করবেন ভিডিওটি। বাচ্চাদের ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে আশা করি। খাও। মাছি মাংসটা নাও, জল নিয়ে ফেলো, জল নিয়ে ফেলো। এখানে রাখো। এই পাঁচটা দেখি দেখি আমার চ্যানেলে আজকে কে জিতবে দেখি। নাসির তো ভাত প্রায় শেষ হয়ে গেছে, নুদা তো বসে আছে শুধু। মাসি নাচ কিছু বলে খাতে খাইতে পারে। হারিয়া হারিয়া। অবশেষে দেখা যাচ্ছে নাপচি প্রায় শেষ করে ফেলতেছে মাশাআল্লাহ। আর নুদু বসে আছে। না আমি সমান বাদ দিছি, না সমান। দিও আগে। খাও খাও, খাওয়া শেষ করা পর্যন্ত বেরিয়ে চলবে। তুমি কথা বলো আর ও এখান দিয়ে ফাস্ট হয়ে যাক। যাও, ভেরি ভেরি গুড। দেখি ওদের ওদের অনেকটা রয়ে গেছে। হ্যাঁ তো দাদু তুমি শেষ করো, আমাকে শাস্তি দিবি না? দিবে, ও দিবে না। তাদের জন্য খেতে কষ্ট হচ্ছে, ও তো দাঁত নাই এই জন্য অনেক কষ্ট হচ্ছে খেতে। তো ওদের খাওয়া শেষ, নাফসি সুন্দর করে বসো। তো এখন হচ্ছে শাস্তি আর নাফসি পাবে গিফট। তো নুদের জন্য নাফসি কি শাস্তি রাখছে দেখেন আপনারা। আমি যে তো ফার্স্ট হইছি ওই জন্য লেবু চারা খাইতে হবে। খাও, একটু দেখাও। দেখাও দেখাও, সবগুলো খাইতে হবে না পুরোটা খাওয়া দরকার না, একটু খেলে হবে। আর একটু খাও, এটা না গিলি ফেলো। খাও, এটা খাও, একটু আর খাও। একটু মিষ্টি, এটা
এটাও খাই ফেলো মিষ্টি। না খাওয়া লাগবে না, বমি করে দিয়ে পরে। হা করো, এখন আসতে দিয়ে গেল। চিটিং করছো আমি দেখছি হাতের মধ্যে। তো যেহেতু নাফসি ফার্স্ট হয়েছে, নাফসির জন্য হচ্ছে কোকাকোলার তরফ থেকে একটা বিস্কিটের প্যাকেট